হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু ফাহিমস রিভিউ পয়েন্ট। আজকে আমরা OnePlus 8T এর আনবক্সিং করব। সো আপনারা সম্পূর্ণ ভিডিওটি কোনো স্কিপ ছাড়া দেখতে থাকেন এবং ভিডিওটি সর্বশেষে আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে এই ফোনটি কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে এখনও নিউ তারা সাবস্ক্রাইব করে দেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে ধন্যবাদ, থ্যাংক ইউ। তাহলে আর কথা না বাড়িয়ে একটি ছোট্ট ইন্টুর পর ভিডিওটি শুরু করা যাক।